ওয়েলকাম টু অ্যানাদার ভিডিও। আজকে আমরা এক্সপ্লোর করছি এশিয়ার সবথেকে বড় মাটির বাঁধ হীরাকুদের কাছে অবস্থিত ডেব্রিগার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, এবং থাকছে এই স্যাংচুয়ারির ভেতরের ডেব্রিগার নেচার ক্যাম্পে। ফেমাস ফর ইটস বায়োডাইভার্সিটি, ডেন্স ফরেস্টের মাঝে একপাশে পাহাড় এবং আরেক পাশে দিগন্ত বিস্তৃত জলরাশি, অ্যান অ্যাবসলিউট ড্রিম ডেস্টিনেশন ফর নেচার লাভার্স, যেখানে এক্সপিরিয়েंस करा जाए जंगल सफारी, बोट सफारी एंड अ नेक्स्ट लेवल जंगल एडवेंचर। ये जितना हमारा सेंचुरी का एरिया है सर, ये बरगढ़ डिस्ट्रिक्ट में जाता है। और जो पानी देख रहे हैं आप, ये संबलपुर डिस्ट्रिक्ट में जाता है। एक बार हाथी आए थे यहाँ पे, तो हाथी जान ले पूरा दीवार तोड़ के वो खाना सब खा लिया। So please keep watching and join the adventure of Debrigarh wildlife. ডেব্রিগড় পৌঁছানোর জন্য সবার প্রথমে আসতে হয় সম্বলপুর। হাওড়া স্টেশন থেকে অ্যাপ্রক্সিমেটলি 10 ঘন্টার ট্রেন জার্নি। তারপর গাড়ি বুক করে আরও 50 কিলোমিটার রাস্তা, আর পৌঁছে গেলাম হীরাকুদ ড্যাম। আর এখান থেকেই শুরু অবাক হওয়ার পালা। দীর্ঘ 21 কিলোমিটার একটা ডাইক রোড, আর তার একপাশে 743 স্কোয়ার কিলোমিটার হীরাকুদ রিজার্ভারের জল, যেটা এশিয়ার লার্জেস্ট আর্টিফিশিয়াল লেক। ভাবতেও অবাক লাগে যে পুরোটাই ম্যানমেড। এই হীরাকুদ রিজার্ভারের দ্বারা মহানদী রিভারের জলকে ফ্লাড কন্ট্রোল, ওয়াটার স্টোরেজ, এগ্রিকালচার, হাইড্রো ইলেকট্রিক পাওয়ার জেনারেশন, মাল্টিপারপাসে ব্যবহার করা হয়, যেটা এখানের ইকোনমিতে একটা মেজর কন্ট্রিবিউটর। ড্যাম ক্রস করলে ইউ উইল কাম টু দিস প্লেস, যেটাকে এখানের 0 পয়েন্ট বলা হয়। এখানেই রয়েছে ভিজিটার্স ওরিয়েন্টেশন সেন্টার, যেখান থেকে রেজিস্টার করেই আগে যেতে হয়। রয়েছে ফুড কোর্ট, সুভেনিয়ার শপ, জঙ্গল সাফারির বুকিংও এখানেই হয়। সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে নাও উই ক্যান ফাইনালি এন্টার দ্য জঙ্গল। 353 স্কোয়ার কিলোমিটার ছড়ানো এই ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতে রয়েছে 200-রও বেশি স্পিসিসের পাখি অ্যান্ড ওভার 40 স্পিসিস অফ ম্যামলস, যার মধ্যে বাঘ, ভাল্লুক, বাইসন, হরিণ, ওয়াইল্ড বোর কি নেই। তাই ফর ইউর ওন সেফটি গাড়ি থেকে নামা কিন্তু এখানে পানিশেবল অফেন্স। জঙ্গলের মধ্যে দিয়ে 4 কিলোমিটার চলার পর ফাইনালি পৌঁছলাম ডেব্রিগার নেচার ক্যাম্প। এতটা প্রাইভেট ভেহিকেলেই আসা যায়, নর্মাল রাস্তা যে কোনো গাড়িই চলে আসবে। রুমের লাগেজ রেখেই সবার প্রথমে লাঞ্চ। রিসর্টে আরও কিছু গেস্ট আছে যারা লাঞ্চ করেই বেরিয়ে যাবে, তারপর শুধু আমরা। ফুড ইজ কোয়াইট গুড, ভেজ নন ভেজ দুটোই আছে, ঘরোয়া টাইপের রান্না। ডাইনিং এরিয়াতে একটি লাইব্রেরিও রয়েছে। জঙ্গলের অ্যাডভেঞ্চার থেকে বিরতি নিতে হলে দিস ক্যান বি এ ইউজফুল প্লেস। ওভারঅল ইটস এ হিউজ কম্পাউন্ড। একপাশে রয়েছে একটা বেশ বড় চিলড্রেন্স পার্ক, যেখানে ছবি তোলার প্রচুর অপরচুনিটি। বাজেটে থাকার অপশনে রয়েছে এরকম কিছু কটেজ উইথ ভেরি ইন্টারেস্টিং নেমস। ভূমি, অগ্নি, বায়ু, জল, পৃথিবীর সব এলিমেন্টের নামে। দিস ইজ মাই কটেজ, নাম আকাশ। ইটস এ 2 বেডরুম কটেজ, কোয়াইট স্পেশিয়াস, নিট অ্যান্ড ক্লিন। 4 বেডরুম কটেজেরও অপশন আছে। বাজেট একটু বেশি হলে দিস ক্যান বি আ গুড অপশন। এটাকে বলা হয় বাইসন ব্লক। রুমের প্রাইস শুরু হয় 5,500 থেকে, খাওয়া দাওয়া প্যাকেজের সাথে ইনক্লুডেড। দেয়ার ইজ এ বিউটিফুল ডাইনিং এরিয়া। এক্সট্রা কিছু অর্ডার করতে চাইলে সেই অপশনও দেওয়া হয়। আর প্যাকেজে শুধু খাওয়া দাওয়াই না, সাথে একটা বোট সাফারিও ইনক্লুডেড। এই পুরো ট্রিপটাই প্ল্যান করেছে অভিজিৎ দা ও শর্মিষ্ঠাদি। আমার স্পিতি সিরিজ দেখে থাকলে ইউ মে হ্যাভ রেকগনাইজ দ্যাম। সাথে শর্মিষ্ঠাদির প্যারেন্টসও আছেন। Today is 15th August.
এখন তারই সেলিব্রেশন চলছে। এখানে যত স্টাফ মেম্বারদের দেখা যাচ্ছে প্রতিটা মানুষ হলো এখানের লোকাল, অ্যান্ড দে আর অ্যামেজিং, ফ্রেন্ডলি, হার্ড ওয়ার্কিং, সবাই খুব প্যাশনেটলি কাজটা করে। অ্যান্ড হোয়াটস বেটার দেন ডুইং আ জব ইউ অ্যাকচুয়ালি এনজয়, রাইট? আর এই নেচার ক্যাম্প থেকে যা রেভিনিউ জেনারেট হয় তার 80% এখানের লোকাল কমিউনিটির ওয়েলফেয়ারেই ডোনেট করা হয়। চারিদিক ফরেস্টে ঘেরা সবুজের মাঝে এটা ওয়ান অফ দ্য বেস্ট প্লেস দ্যাট আই হ্যাভ এভার বিন টু অবজার্ভ ওয়াইল্ড লাইফ ইন ইটস ন্যাচারাল হ্যাবিটেট। প্রচুর ওয়াইল্ড অ্যানিমেল তো এখানে কম্পাউন্ড থেকে দেখা যায়, ময়ূর, বাদর, বুনো শুয়োর, ইভেন পাইথন। আর এই দুজন তো এখানের কাইন্ড অফ অ্যাডপ্টেড চিলড্রেন। অলসো দিস গাইস। কম্পাউন্ডের সবথেকে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি হলো এই 5 তলা উঁচু ওয়াচ টাওয়ার, সানসেট এবং সানরাইজ দেখার জন্য সেরা জায়গা। দূরের আইল্যান্ডগুলো আমাদের আগামীকাল বোট সাফারিতে ভিজিট করার কথা। কিচেন এরিয়া। এখানের সব থেকে ইউনিক ব্যাপার হলো এখানের লোকেশন। এখানে ফরেস্ট, পাহাড়, জল সব একসাথে পাওয়া যায়। এই রিজার্ভারটি বানানো হয়েছিল 1948 থেকে 1957 মধ্যে সময়। আই ক্যান অনলি ইম্যাজিন এরকম কিছু বানানোর পেছনে কত টাইম ও এফোর্ট যেতে পারে। তোমরা পোস্ট ওয়েডিং শুট করে নেবে নাকি এখানে? পোস্ট ওয়েডিং শুট এখন তো লোকে ডাইভোর্সের জন্য শুট করছে। बाद में पहनेंगे इसको। ডুবলেও দড়ি নেই কিছু না, লাইফ জ্যাকেটে তো আমাদের যে বডি ওয়েট বেশি থাকবে। হ্যাঁ 180 কেজি নেই। ज़्यादा दूर नहीं जाएंगे। বেশি দূর যাচ্ছি না। ওখানে ঘুরতে তো বলছে তো ম্যাক্স আমিও শিখে গেছি, মাছ চলে গেছে। এই অ্যাক্টিভিটিটা প্যাকেজে ইনক্লুডেড না, বাট অল্প কিছু খরচার বিনিময়ে দিস ইজ সামথিং ইউ ক্যান এক্সপিরিয়েন্স।
ওদিকে না। হাতটা কাটো না। এই জেটিটা এখানে সময় কাটানোর প্রবাবলি বেস্ট জায়গা। এই করতে করতে হয়ে গেল সন্ধে, আর আমরাও হাজির হলাম ইভিনিং স্ন্যাক্সের জন্য। আজকে সারাদিন কাটানোর পরও উই হ্যাভ জাস্ট স্টার্টেড টু এক্সপ্লোর দিস প্লেস। আমাদের এখানে 2 রাত্রি কাটানোর প্ল্যান, তাতে জঙ্গল সাফারি আছে, বোট সাফারি আছে, আইল্যান্ড ভিজিট করা আছে। আরও 2টো এপিসোড আসবে যেখানে আমি বাকি সব দেখাব, তাই স্টে টিউনড। ভিডিও শেষ করার আগে আজকের 15ই অগস্ট উপলক্ষে স্বাধীনতা দিবসকে ডেডিকেট করে লেখা আমাদের আঙ্কেলের একটি কবিতা আঙ্কেল আমাদের শোনালেন, যেটা আমার মনে হলো শেয়ার করা উচিত। আজ থেকে 350 বছর আগে এক স্বর্ণবতীতে প্রকাণ্ড এক প্রান্তরে আমি হারিয়েছিলাম আমার মা। সে অনেক কথা, আমি বেড়াচ্ছিলাম, সাথে ছিল আমার ভাই। হঠাৎ দেখি একদম সাদা চোর আমাদের উপর ছাপিয়ে পড়ল। আমি ভাইকে বললাম, তুই দেখ মাকে, আমি দেখছি ওদের। তারপর আমি মেতে গেলাম শত্রু নিধনে রক্ত খেলায়। তবে দেখি আমার নিজের ভাই আমার মাকে নিজের হাতে তুলে দিলে শত্রুর কমে। আমি মরবি মরে গেলাম, পালালাম লোকালয়ে ছেড়ে। মনে মনে বললাম, কে বা ভাই, কে বা বোন, কে বা আপন, কে বা আত্মীয় ওরে বল, স্বার্থ বুঝি না প্রভুর মানব মঙ্গল। তারপর কেটে গেছে অনেকগুলো বছর, আমি পাইনি মাতৃ স্নেহ, আমি পাইনি মাতৃস্তম্ভলিত অমৃত দুঃখ। আমাদের সর্বশক্তি নষ্ট পেয়ে গেল, ভেঙে গেল মেরুদণ্ড, পড়ে গেলাম মুখ থুকতে। আর আমাদেরই মাথার ওপর নড়বড়ে গীতে শক্ত হয়ে বসতে চাইল সেই বিদেশি শয়তান। তারপর কেটে গেছে কতগুলো বছর, আমি প্রায় ভুলেই গেছি মায়ের কথা। যখন মায়ের কথা মনে পড়ল তখন আবার পেছন ফিরে। কিন্তু কি জানি, আমার এক ভাই আমার সঙ্গে বেইমানি করলে আরো শত শত ভাই ছুটে এলো আমার পাশে, বলল ছুটো। ছুটল সবাই, ছুটলাম আমি বছরের রশি ধরে 1947 সনের পান। ফিরে পেলাম মাকে, সাজালাম মাকে, সে এক অপূর্ব সার। আদা থাই, সবুজ পাহাড়, গেরুয়া আঁচল, মাথায় এঁকে দিলাম জয় টিকা, মাঝে তার অশোক চক। মা আমার রেমি ঝুমি টানে উঠে এলো হৃদয়ের সিংহাসন। মাকে দিলাম অন্তরে পুষ্পাঞ্জলি, অন্তঃস্থলে পুষ্পবিন্দু। মনে মনে বললাম, মা গো, একবার তোমায় ছেড়ে দিয়েছে, একবার তোমায় হারিয়েছে, আর কখনো হারাবি। হঠাৎ বিষাণগমটা কালো হয়ে উঠল, গপচে উঠল মেঘ। আমি চমকে উঠলাম, আমি বললাম, এ কি অমঙ্গল সংকেত দিলে বিধাতা। কিন্তু আবার বিধাতা অট্ট হাসিতে ফেটে বল, তোরা কি দেখেছিস? তোরা তো দেখেছিস ঠিক চণ্ডাশোকের রক্তাক্ত তারময়। তোরা কি দেখেছিস অশোকের সৌম্য শান্ত মুক্তি? তোরা তো দেখেছিস দ্বারা সুজায় কাটা মুন্ডু। তোরা কি দেখেছিস বুদ্ধের সৌম্য শান্ত ছবি? বললাম, না হে বিধাতা,
তবে এমন করে আমাকে বলো না। আমরা আমরা মাকে একবার হারিয়েছিলাম, কিন্তু আর হারাবো না। আমরা আবার ফিরিয়ে নিয়ে আসবো মাকে, ফিরিয়ে নিয়ে আসবো শান্তি, মহান প্রশান্তি।